আসসালামু আলাইকুম বাফলোবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্নো স্টর্ম এবং ব্লিজার্ডের তাণ্ডব বাফলোতে শেষ হয়েছে, আর বের হয়েছি দেখতে। গাড়ি নিয়ে বের হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে 2-3 ফিটের মতো স্নো আছে, তো তাই হেঁটে হেঁটেই চলতে হচ্ছে। আর এই স্নো স্টর্মের পরে বা এই স্নো স্টর্মের ভিতরে আমাদের যারাই বাঙালি ভাইরা আছেন বা অন্যান্যরা আছেন যারা মানুষকে সেভ করে নিয়ে এসছেন বিভিন্ন স্টাক প্লেস থেকে, এবং এখনও যারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন আছি বাফেলো শহরের উড অ্যাভিনিউতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁটার জন্য ছোট করে একটা রাস্তা বানিয়ে রাখা হয়েছে, এবং বিভিন্ন মানুষ যার যার বাসা ক্লিন করছেন। একটু ওয়ার্ল্ডেন অ্যাভিনিউ এর দিকে যাব, দেখব কি অবস্থা, কারণ আজকে 3-4 দিন, আই থিঙ্ক 4 দিন বাসায় বন্দি। গাড়িগুলোর পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এগুলা রাস্তায় বের হওয়ার কোনো সুযোগই নাই, কারণ এই স্নোয়ের মধ্যে এই গাড়িগুলো চলা কোনো সম্ভবই না। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেই সকল বাঙালি ভাইদের যারা নিজের প্রাণের ঝুঁকি নিয়েও অন্যদের প্রাণ বাঁচাতে, অন্যকে সাহায্য করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাফেলো দর্পণের পক্ষ থেকে। এই ধরনের পরিস্থিতি আসলে বাফেলোতে গত 60-70 বছরেও হয় না, এরকম বলা হয়েছে। চারিদিকে বাফেলো সিটি আজকে পুরোদমে ক্লিনিং কাজ শুরু করে দিয়েছে। আশা করি ভিতরের স্ট্রিটগুলোও আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে। আপনাদের যাদের স্ট্রিটগুলো এখনও ক্লিন করা হয় নাই বা ভিতরের স্ট্রিটগুলোতে ক্লিনিংয়ের প্রয়োজন, আপনারা বাফেলো 311 অ্যাপটি ব্যবহার করে ওইখানে রিপোর্ট করতে পারেন, পিকচার দিতে পারেন, এবং ডেসক্রিপশন দিলে ওনারা ক্রু পাঠাবে আসলে। সো আশা করি হেল্প পাবেন। আমরা এখন আছি ওয়ার্ল্ডেন অ্যাভিনিউ এর উপরে। দেখতে পাচ্ছি হালকা করে ক্লিন হয়েছে, কিন্তু অনেক জায়গায় গাড়ি স্টাক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তার মধ্যেখানে। ইমার্জেন্সি সার্ভিসগুলো আমরা দেখতে পাচ্ছি এখন
কাজ করছে। সকলে বাফলো সিটির জন্য দোয়া করবেন। আসলে বাফলো সিটিকে বলা হয় সিটি অফ গুড নেইবার্স। এইখানে মানুষগুলো অনেক ভালো এবং জীবনযাত্রার মানও খারাপ না, কিন্তু এইখানের বিগেস্ট প্রবলেম হচ্ছে এখানে আপনার স্নো বেশি পড়ে এবং ঠান্ডা বেশি। সিটির ক্লিনিং কাজ চলছে, ক্লিনিং গাড়িগুলো অলরেডি বের হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যতটুকু পারা যাচ্ছে ওনারা ক্লিন করতেছেন। আমি আছি ওয়ালডেন অ্যাভিনিউ এর উপরে। জনজীবন আস্তে আস্তে স্বাভাবিক হওয়া শুরু হয়েছে। যেহেতু এই সিরিয়াস কন্ডিশন চলছে, এই কারণে বাফালো সিটিকে স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে জনজীবন স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন গাড়িটা পুরোপুরি স্নোয়ের ভিতরেই। এরকম অনেক গাড়ি স্নোয়ের ভিতরে আটকা আছে এবং কোনো কোনো গাড়িতে মানুষও আছেন। তো ওনারা সম্ভবত আজকে উদ্ধার হয়েছেন। জানি না কতজন বেঁচে আছেন, কতজন মারা গেছেন। দোয়া করবেন সবাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই ছিল। আশা করি আরও নতুন কোনো আপডেট নিয়ে হয়তো আবার আসবো আপনাদের সামনে। এখানে অনেক ফ্রিজিং কোল্ড, সো আর ভিডিও করতে পারলাম না। বাফলো শহরের যে কোনো তথ্য পেতে এবং বাফলো শহর নিয়ে যে কোনো ভিডিও, যে কোনো প্রোগ্রাম বাফলো শহরে, এগুলো দেখতে আপনারা বাফলো দর্পণে চোখ রাখতে পারেন। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করতে পারবো। আর হয়তো ভবিষ্যতে আর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাফলো দর্পণের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।